হ্যালো জেসিম বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফখরুল ইসলাম বলছি। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি ভালো আছি। বন্ধুরা, আমি গত ভিডিও আপনার স্কিমেটিক কীভাবে ব্যবহার করব এই ভিডিওটির প্রথম পার্টে বলেছিলাম যে পরবর্তীতে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। তো স্টেপ বাই স্টেপের পরবর্তী ধাপে আমরা এসে পৌঁছে গেছি। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই যদি মনে করেন যে আমার ভিডিও থেকে কিছু শিখতে পেরেছেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন এবং সেই সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে নতুনরা কিছু শিখতে পারে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বর্ণিল স্কিমেটিকের সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট অফ দ্য পার্ট, এটা হচ্ছে যে কম্পোনেন্ট নেম। অর্থাৎ আপনি কোনো আইসির আইসির নামগুলো জানেন না, সেক্ষেত্রে আপনি এখান থেকে যে কম্পোনেন্ট নেমে এসে আপনার কাঙ্ক্ষিত মডেল নাম্বারটি সার্চ করে কম্পোনেন্ট নেমে এসে আইসিগুলো দেখতে পাচ্ছেন, একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে। এখান থেকে আইসিগুলো চেক করে নেবেন। আর মুখস্থ অনেকে তো করলেন ভাই, সব মোবাইলে কিন্তু একই রকম আইসি ইউজ করে না, একই রকম লেয়ার ইউজ করে না, যার কারণে আপনাদের দেখতে অসুবিধা হয়ে যেতে পারে। তো সেই কারণে অবশ্যই বর্নিওটা ব্যবহার করবেন। আর বর্নিও ব্যবহার করার সবচেয়ে বেশি বেনিফিটেড হচ্ছে বর্তমান যুগে যে আপগ্রেড মোবাইলগুলো আসছে, যুগের সাথে তাল মিলিয়ে কিন্তু মোবাইল দিনকে দিন আরও আপডেট হচ্ছে। যেমন অ্যান্ড্রয়েড 13, 14 এভাবেই কিন্তু আপডেট হবে। তো এই আপডেটের সাথে যুগের সাথে তাল মিলিয়ে আমরা কাজগুলো নিজেকে আপডেট করার জন্য যেটা প্রয়োজন সেটাই কাজ করবো। তো দেখুন এই মুহূর্তে আমি যে কোম্পানির নেমটি দেখালাম, এখন আসুন আমরা এই একটা বোর্ডে আমরা কী পাবো। দেখুন এই যে এখানে বর্নিল স্কিমেটিক অলরেডি হার্ডওয়্যার সলিউশনে দেখতে পাচ্ছেন, আপনারা ভিডমেপ দেখতে পাচ্ছেন, ডায়োডা দেখতে পাচ্ছেন, হার্ডওয়্যার সলিউশন, হ্যাঁ, তারপরে স্কিমেটিক অ্যান্ড সার্ভিস ম্যানুয়াল। তো এটা হচ্ছে ইনফিনিক্স হট 10 একটি মাদারবোর্ড। এটা দেখানোর কারণ হচ্ছে এখানে একদম সবগুলো হচ্ছে আপনার আছে, যেমন ওই মাদারবোর্ডের লেআউটটা, মেন মাদারবোর্ডের লেআউট আছে, আপনার পিসিবি মাদারবোর্ডের লেআউটটাও আছে, স্কিমেটিক আছে, স্কিমেটিক সাব এবং স্কিমেটিক আপনার মেইন দুটোই আছে, এরপরে ডায়োড আছে, বিটম্যাপ আছে। তো পার্ট বাই পার্ট আমি আসলে এই ইনফিনিক্স হট 10টা কীভাবে আমরা রিপেয়ার করবো, পার্ট বাই পার্ট কোন সমস্যা কোথায়, এটা মানে দেওয়ার চেষ্টা করব। তো এই মধ্যে দেখুন আমি একটা ইন্টারফেস চালু করছি। আর এই ইন্টারফেসটি আপনারা সবাই একটু লক্ষ্য করবেন। আমি এটা হচ্ছে লেআউটটা চালু করলাম। এখন দেখুন আমি শুরুতেই আপনাদেরকে বলেছিলাম যে ইঞ্জিনিয়ারের বিষয়গুলো। তো একটা ইঞ্জিনিয়ার যখন একটা কাজ করে তখন হচ্ছে তিনি একটা লেআউট তৈরি করেন এবং এই লেআউটের মধ্যে একটা স্কিমেটিক থাকে। স্কিমেটিক বিষয়টা পরে আলোচনা করছি। এখন লেআউটটা দেখেন, আমরা যেমন লেআউটের মধ্যে আমাদের বিল্ডিংয়ের কোনো লেআউট দেখলে স্ট্রাকচারাল যে লেআউটগুলো হয় ওখানে দেখবেন কামরা রুমের কোথায় এই আপনার মাস্টার বেডরুম হবে, কোথায় কমন বেডরুম হবে, কমন বাথরুম হবে, কোথায় ডাইনিং হবে, কোথায় ডাইনিং হবে, কোথায় কিচেন হবে, এভাবে কিন্তু একটা লেআউট তৈরি করে। সেম দেখুন এই লেআউটটার মধ্যে সিম বেস দেখা যাচ্ছে, সিপিইউ দেখা যাচ্ছে, এমএমসি দেখা যাচ্ছে, কোথায় কোনটা বসছে এই ইয়েটা দেখা যাচ্ছে। তো এখন এই ইয়েটার জন্য আমাদের অবশ্যই এটা কেন আমরা ব্যবহার করব সেটা পরবর্তীতে আমি আলোচনা করছি। এটার জন্য আপনারা অপেক্ষা করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিপিইউ। তো সিপিইউর পাশেই যেহেতু এমএমসি থাকে একটু আয়তকার হয়, আর সিপিইউটা হয় চতুর্ভুজ টাইপসের। তো দেখুন এখন আমি হচ্ছে এটার স্কিমেটিকে আসলাম। এখন মনে করেন আমি একটা মোবাইল বা মাদারবোর্ড বের করলাম। এই মাদারবোর্ডের মধ্যে ফর এক্সাম্পল মনে করেন আমি একটা গ্রাফিক্সের লাইন ধরি অথবা চার্জিং সেক্টর মানে চার্জিংয়ের লাইন ধরি। এখন চার্জিংয়ের লাইন যদি আমি ধরি, এখন আমি মনে করেন ফুয়েল গ্যাসের মধ্যে কোনটি কোন কম্পোনেন্ট এবং একটা রেজিস্ট্যান্স আছে, ওটার ভ্যালু কত, এটা যখন আমি বুঝবো না, দুঃখিত বন্ধুরা, তখন আমি কীভাবে ব্যবহার করবো। দেখুন এইভাবে আমরা স্কিমেটিক এবং লেআউট দুটাকে হচ্ছে কম্বাইন করবো। কম্বাইনটা কীভাবে করবো সেটা আমি একটু পরে দেখাচ্ছি। তার আগে এখানে দেখুন আমি যে এই মধ্যে যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্কিমেটিক। আর স্কিমেটিক্সে যদি আপনি শিখতে হয় অবশ্যই আপনি প্রত্যেকটা কম্পোনেন্টের আপনার ডিনোটিং লেটারগুলো চিনতে হবে এবং সিম্বলগুলো চিনতে হবে। যেমন দেখুন এখানে অলরেডি এখানে দেখুন সি দ্বারা ক্যাপাসিটরকে বোঝানো হয়েছে এবং এই ক্যাপাসিটরের যে আপনার এই যে ক্যাপাসিটরের যে সিম্বলটা ওটা অলরেডি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে পোলারাইজড ক্যাপাসিটর, যার নন পোলারাইজড ক্যাপাসিটর, যার কারণে এটা কোনো পজিটিভ নেগেটিভ হয় না। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর এই যে এখানে অলরেডি দেখতে পাচ্ছেন এই যে এটাও একটা ক্যাপাসিটর। আমি স্কিমেটিকটা দেখেছি এবং স্কিমেটিক কীভাবে কম্বাইন করতে হবে এটা আমি পরের ভিডিওতে দেখাবো। তো দেখুন এখানে দেখতে পাচ্ছেন এইভাবে রেজিস্ট্যান্সের সিম্বলগুলো কী, আপনারা অবশ্যই রেজিস্ট্যান্সের ডিনোটিং লেটার, ডায়োডের ডিনোটিং লেটার, ক্যাপাসিটরের ডিনোটিং লেটার, ক্যাপাসিটরের সিম্বল, এই সিম্বলগুলো শিখবেন এবং ডিনোটিং লেটারগুলো শিখবেন। অর্থাৎ স্কিমেটিকে কিন্তু ডিনোটিং লেটার দ্বারাই পরিচয় করানো হয়, কয়েলের সিম্বল দ্বারা, কয়েলের ডিনোটিং লেটার দ্বারাই। যেমন দেখুন বন্ধুরা এই যে এখানে যে ইয়াটা দেখে সিম্বলটা দেখছেন এটা হচ্ছে একটা রেজিস্ট্যান্সের সিম্বল উপরে।
তো এই নিচেরটা আবার ক্যাপাসিটর। তো এইভাবে আসলে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যারা বিগিনার লেভেলে যারা আছেন তারা অবশ্যই আগে ডিনোটিং লেটার সিম্বল কোনটা, ডিনোটিং লেটার কি, কোনটা সিম্বল কি, এইগুলো যদি আপনি শিখতে পারেন অবশ্যই বা স্কিমেটিকটা আপনার জন্য সুবিধা হবে। অর্থাৎ আপনি স্কিমেটিক দেখেই বুঝতে পারবেন এটা কোনটা কোন চিহ্ন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। পরের পাঠের জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।